আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি মোহাম্মদ ফয়সাল আছি আপনাদের সাথে। আজ আপনাদের দেখাবো কিভাবে আপনাদের প্যাটার্ন বা পিন যদি দেওয়া থাকে সেটি যদি কেউ ভুল ট্রাই করে আপনার ফ্রেন্ডের মধ্যে যদি কেউ আপনার ফোনটি নিয়ে ভুল প্যাটার্ন বা পাসওয়ার্ড ট্রাই করে, তাহলে তার ছবিটি আপনার ফোনে অটোমেটিক সেভ হয়ে যাবে একটি অ্যাপের মাধ্যমে। সেই অ্যাপটি রিভিউ নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তাহলে শুরু করা যাক। প্রথমে আপনাদের প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে, সেটি হলো হাইডেন আই। এই অ্যাপটির লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। অ্যাপটি আমি সিম্পলি ওপেন করে নিচ্ছি। 2 এমবির মতো একটি অ্যাপ, 1.5 থেকে 2 এমবি। এর ভিতরে বেশি কোনো ফিচার নেই, তারপর 2-1টি ফিচার রয়েছে। যেমন আপনার প্রথম অপশনটি সিকিউরিটি স্ট্যাটাস, এটা আপনারা অফ থাকবে, এটা অন করে নেবেন। এখানে অ্যাক্টিভ দেখাবে, আপনার ডিভাইস অ্যাডমিশন লাগবে, সেক্ষেত্রে এখানে আপনারা অ্যাক্টিভ করে নেবেন। আর কোনো কিছু অন করার প্রয়োজন নেই, জাস্ট একটি অপশন অন করে নিলেই হবে। এরপর আপনারা যদি আপনার ফোনটি লক করেন, তারপর এখানে আপনার প্যাটার্ন দেখতে পাচ্ছেন। এখানে যদি ভুল প্যাটার্ন চাপেন সেক্ষেত্রে আপনার ছবিটি উঠে যাবে। আমি একটি ভুল প্যাটার্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আমি সঠিক প্যাটার্ন প্রবেশ করাবো। এখন আমি গ্যালারিতে গিয়ে দেখতে পারবো যে আমার একটি ছবি এখানে উঠে গেছে। সেটা হাইডেন আই নামে একটি ফোল্ডার তৈরি হবে, সেই ফোল্ডারের ভিতর আমি এটি ডিলিট করে দিলাম ছবিটি। আপনারা যদি পিন ব্যবহার করেন, সেক্ষেত্রেও যদি আপনার ফ্রেন্ড সার্কেল যে কেউ আপনার ফোনটি নিয়ে ভুল পিন প্রবেশ করালে আপনার ফোনে অটোমেটিক তার ফেসের ছবি উঠে যাবে অটোমেটিক। আমি আবারও ভুল পিন দিয়ে দেখাচ্ছি আপনাদের। এখন আমি সঠিকটি প্রবেশ করতেছি, এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আবার ছবিটি উঠে গেল। এই অ্যাপটির মাধ্যমে এই সুবিধাটি পেতে পারেন। আপনার ফোনে কে কতবার ভুল পিন প্রবেশ করেছে এই অ্যাপটির মাধ্যমে সেটি আপনারা দেখতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।